ভিউয়ার্স আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আপনাদের দোয়াতে অনেক অনেক ভালো আছি। তো ঢাকায় আসছি প্রায় 2 থেকে 3 দিন হয়ে গেছে, বাট আসার পরে আর কোনো ব্লগ আপলোড দেওয়া হয়নি। তো ভাবলাম কি যে আজকে একটা ব্লগ করা যাক। তো আজকে যাচ্ছি মূলত ফুফাতো ভাইয়ের সাথে মেট্রো রেলে। তো সেখানে গিয়ে কি কি করছি সেটাই থাকবে আজকের ব্লগে। তো এর আগে আমাদের অল্প কিছু কাজ আছে, আমার রেডি হইতে হবে। এবং আমার একটা প্যান্ট কিনছিলাম কিছুদিন আগে, তো সেই প্যান্টটারও অবস্থা খারাপ, সেটাও একটা টেলার্সে দিতে হবে। তো বেশি কথা বলতে চাচ্ছি না, আমি আগে রেডি হয়ে নিই এবং রেডি হয়ে আবার আপনাদের সাথে দেখা করছি। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আর আমি রেডি হয়ে আবার ভিডিওটা স্টার্ট করি, চলুন। সবশেষে রেডি হয়ে নিলাম। আর প্যান্টটা একটু দেখাই আপনাদের। প্যান্টের অবস্থা পুরাই খারাপ, ওটা নিচে রাখছিলাম। এটা একটু ব্যাক ক্যামেরাতে দেখাইতে হবে, নাহলে আমারটা বোঝা যাবে না। দেখতে পাচ্ছেন পুরো অবস্থা পুরাই খারাপ করে ফেলছে। তো ভাবতেছি কী করবো। এটা কিন্তু কিনছি বেশি দিন হয়নি, মানে কিনে একদিন পরছি এবং তারপরেই দেখি এই অবস্থা। তো যাই হোক, বেশি কথা বলতে চাচ্ছি না। এখান থেকে বের হবো এবং বাইরে মামা দাঁড়ায় আছে, তো মামারে নিয়ে তিনজন একসাথে যাব, চলুন। আর এদিকে কথা বলতে বলতে আমার একটা প্যান্ট এবং ফুফাতো ভাইয়ের একটা শার্ট নিয়ে চলে আসলাম বাইরে। আর মামা বাইরে দাঁড়ায় আছে, মামারে কুকুরে তাবড় দিছে, যে দেখতে পাচ্ছেন অনেক ভয় পাইছে মামা। তো মামারে গা ঝাড়াইতে নিয়ে যাইতে হবে, দেখা যাক কি করা যায়। আর এখানে আছে ফুফাতো ভাই, জুতা পরতেছে। তো জুতাটা পরা শেষ হইলে এখান থেকে বের হই, চলুন। শেষে বাসা থেকে বের হয়ে গেলাম, মামা কিন্তু ছিল বাইরে। মামারেও নিয়ে আসলাম ফোন দিয়ে। ভাবছিলাম কি যে ওইখানে যে মামার সাথে দেখা করবো, বাট মামা চলে আসছিলো, যার জন্য মূলত ওইখানে গিয়ে আর ভিডিওটা করা লাগলো না। তো এখন এটা দিব ফুফাতো ভাইদের টেলার্সের দোকানে। তো এটা দিয়ে যাইতে যেতে দেখা হচ্ছে। একটা চলে আসলাম পল্লবী থানার সামনে প্রায়। হ্যাঁ দেখ, ভিডিওটা কিন্তু সুন্দর আসছে। তো কথা বলতে বলতে কিন্তু আমরা মেন রোডে চলে আসছি এবং এখান থেকে একটা রিক্সা নিয়ে চলে যাব মুসলিম বাজারে। আর ওইখানে গিয়ে আমাদের প্যান্ট এবং একটা শার্ট দিব, দিয়ে ওইখান থেকে আবার বের হব। তো রিক্সায় উঠে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। তো সবশেষে কিন্তু আমরা রিক্সায় উঠে পড়েছি, দেখতেই পাচ্ছেন। আর পল্লবী থানার সামনে থেকে মুসলিম বাজারে যাইতে ভাড়া লাগে 20 টাকা। যেহেতু আমরা তিনজন ছিলাম, যার জন্য মূলত আমাদের কাছ থেকে 30 টাকা নিছে। আর আজকে ভিডিও কোয়ালিটিটা বেশ সুন্দর আসছিল, যার জন্য মূলত মনটা চাচ্ছিল অনেকগুলো ভিডিও করি। তো দেখতেই পাচ্ছেন এক এক জায়গায় বেশ 15-20টা করে ভিডিও করছি আমি। তো সবগুলো যেহেতু ভিডিওতে দিতে পারিনি, যার জন্য আমি ক্ষমা প্রার্থী। তো যাই হোক, আমরা কিন্তু প্রায় মুসলিম বাজারের কাছাকাছি চলে আসছি। আর এখন ওইখানে যাব এবং টেলার্সে প্যান্ট এবং শার্টটা দিব। আর এদিকে চলে আসছিলাম টেলার্সের দোকানে। আর এখানে দেখতে পাচ্ছেন প্যান্ট এবং শার্ট দুইটাই দিয়ে দিলাম। সবশেষে প্যান্টটা দিয়ে এখান থেকে বের হয়ে গেলাম। মামা আছে আর যেহেতু আছে সামনে। কথা বলতে বলতে কিন্তু আমরা মেট্রো রেলের 12 নম্বর স্টেশনে চলে আসছি। তো আমি একটু ব্যাক ক্যামেরাতে দেখাই আপনাদের। কথা বলতে বলতে মেট্রো রেলের 12 নম্বর স্টেশনে আমরা চলে আসছি। আর এখন আমাদের টিকিট কাটতে হবে। তো যার জন্য মূলত আমাদেরকে এখন একটু উপরে যাইতে হবে। এখানে লিফট আছে। তো ভাবতেছি কি করব, লিফটে যাব নাকি পায়ে হেঁটেই যাব। তো ফুফাতো ভাই বললো কষ্ট করে হাঁটতে হাঁটতে যাওয়ার দরকার নাই, লিফটেই যাই। তো লিফটে ওঠার আগে আমার একটা কথা মনে পড়ে গেল। তো কিছুদিন আগে একটা ছেলের ভিডিও ভাইরাল হয়েছিল, আমার সঠিক মনে নাই। তো সে প্রথমে সালাম দিত এবং দিয়ে বিভিন্ন ধরনের ডায়লগ দিত। তো আমার সেটা মনে নাই, যার জন্য মূলত আমি ভিডিওতে ওইটা অ্যাড করতে পারলাম না। চাইছিলাম ওইটা অ্যাড করে দিব, বাট ওইটা আর হলো না। তো কথা বলতে বলতে কিন্তু আমরা চলে আসছিলাম স্টেশনের ভিতরে, এই যে দেখতে পাচ্ছেন। তো এখন এখান থেকে টিকিট নিতে হবে। আর এদিকে ফুফাতো ভাই টিকিটের টাকাটা দিচ্ছিল, বাট টাকাটা বারবার ব্যাক দিচ্ছিল। আর এই সাইডে একজন টিকিট নিচ্ছিল, যার জন্য মূলত আমাদের এখানে অনেকক্ষণ দাঁড়ায় থাকতে হয়েছিল। তো দেখতেই পাচ্ছেন, ভিডিওটা সবাই দেখতে থাকুন। তো টাকাটা দেওয়ার সাথে সাথে টাকাটা আবার ব্যাক করে দিচ্ছিল, যার জন্য মূলত আমরা একটু অন্য সাইডে গেছিলাম। তো টিকিটটা নিয়ে আবার আপনাদের সাথে দেখা করছি। তো অনেকক্ষণ দাঁড়ায় থাকার পরে আমরা টিকিটটা নিয়ে নিলাম, দেখতেই পাচ্ছেন। আর এখন টিকিটটা নিয়ে আমরা একটু উপরের দিকে যাব। তো এখানে অল্প কিছু ভিডিও করছিলাম, আর এখানে কিন্তু অনেকগুলো ছবিও তোলা হয়েছিল। তো ছবিগুলো আমি ভিডিও লাস্টে দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর এখানে যে যে ভিডিওগুলো করছি সেগুলাই দেখতে থাকুন। আর এটা দেখতে দেখতে আমরা এখন উপরে যাই। তো আমি একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়ে দিই, চলুন। I've been in and out my mind since I hit your phone. I've been counting up the times that I did you wrong. I just want you by my side when I get real gone. Feel it's been a little while since we got along, yeah. We've been playing stupid games, the situation rotates. And they say communication, safe relations, okay. Medicated how I'm patient, wasting time ain't the way. Cause I can see it on your face. I've been tossing, turning, staying up all night long. I've
Tell me, baby, what's the problem? 'Cause I keep trying to figure it out. Oh no, oh no. Tell me, baby, what's the problem? I'm only picking up what you're putting down. You'll be tripping, I don't know what about. So what's the problem right now? Okay, now hold up. Let me get. এদিকে প্রায় 8 থেকে 10 মিনিট দাঁড়ানোর পর ট্রেন চলে আসছিল। তো এখন ভিতরে যাবো, ফুফাতো ভাইয়ের কাছে ভিডিও করতে ক্যামেরাটা ধরাই দিয়েছিলাম, বাট ভিডিওটা সেভাবে করা হয়নি, যেহেতু আমি ইউটিউবে ভিডিও আপলোড দিই, যার জন্য মূলত রোটেট করে ভিডিও করার দরকার ছিল। বাট ও ফেসবুকে যেভাবে ভিডিও করা হয় সেভাবে ভিডিও করছিল, তো ভিতরে ঢুকে তেমন কিছু করা হয়নি। আর এখানে যে ছবিগুলো তুলছিলাম আমি বলছিলাম ভিডিও লাস্টে দিয়ে দিব, তো ভিডিও লাস্টে পুরো ছবিগুলো দেখে নিন। আর বাইরে থেকে ভিতর থেকে বাইরেটা ঠিক এরকম লাগতেছিল। তো যাই হোক, বেশি কথা বলা যাচ্ছে না, দেখতে লাগো না। আর ট্রেন থেকে নেমে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। I'm only picking up what you're putting down. You'll be tripping, I don't know what about. So what's the problem right now? তো সবশেষে আমরা চলে আসছি আমাদের গন্তব্যস্থানে, মানে আমরা ঠিক এই জায়গাটাতে আসতে চাইছি। তো আমরা মিরপুর 12 থেকে মিরপুর 10-এ চলে আসছি। আর এখন এখান থেকে নামবো এবং নেমে ভিতরের দিকে অল্প কিছু কাজ আছে, তো সেই কাজগুলো শেষ করে আবার এখান থেকে বের হব। আর ভিডিওটা আমি বেশি বড় করতে চাচ্ছি না। আর ভিডিওটা কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এদিকে ফুফাতো ভাই স্লো মোশন একটা ভিডিও বানাইছিল, তো ভিডিওটা বেশ ভালো লাগছে, যার জন্য মনে করলাম যে ভিডিওটা এখানে দিয়ে দিব। তো দেখতেই পাচ্ছেন ভিডিওটা কিন্তু আমি এখানে প্লে হচ্ছে। তো ভিডিও এটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যেহেতু বড় হয়ে যাচ্ছে, তো ভিডিওটা আর বেশি বড় করব না। আর যে ছবিগুলো আমরা এখানে তুলছিলাম সেই ছবিগুলো আমি ভিডিওর লাস্টে দিয়ে দিব, মানে ভিডিও এখনই শেষ করে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। তো ছবিগুলো দিয়ে দিই, দেখতে লাগুন, চলুন।